সামনে রেলওয়ে গ্রুপ ডির সিভিটি পরীক্ষা আমাদের দরজায় করা নাড়ছে। আর বেশিরভাগ ছাত্রছাত্রীদের সবথেকে ভয়ের কারণ হলো সায়েন্সের পার্টটুকু। সায়েন্সের পার্ট থেকে আমরা মক টেস্ট সিরিজ বের করব সন্ধ্যে 6টায়, যাতে করে তোমাদের রেলওয়ে গ্রুপ ডিতে সায়েন্সের পার্ট থেকে আর কোনো ভয় না থাকে। তাহলে শুরু করা যাক। তো সবার প্রথমে জেনারেল সায়েন্সের আরআরবি গ্রুপ ডির যে সিলেবাসটা কী আছে সেটা দেখে নেওয়া অত্যন্ত জরুরি। রেলওয়ে সিলেবাস ফর জেনারেল সায়েন্স, সেটা ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড লাইফ সায়েন্স, এটা কভার করা আছে 10th লেভেলের যে সিলেবাসটা সিবিএসই বোর্ডের, সেই অনুযায়ী। এবার টপিক ওয়াইজ কোশ্চেনগুলো কীভাবে ডিস্ট্রিবিউশন করা হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। ফিজিক্সে কোশ্চেন নাম্বার মোটামুটি 9 থেকে 11টা থাকতে পারে, সেটা ইজি লেভেলের। কেমিস্ট্রিতে 7 থেকে 9টা কোশ্চেন মডারেট লেভেলের। বায়োলজিতে 8 থেকে 11টা কোশ্চেন, সেটা ইজি লেভেলের। টোটাল হচ্ছে 25টি প্রশ্ন। এবার আমরা বাছাই করা সেরা 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। মক টেস্ট নাম্বার 1। প্রথম প্রশ্ন, মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো কয়টি? তোমরা সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবে। অপশন নাম্বার বি, 31 জোড়া। 2 নম্বর প্রশ্ন, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় ক্লোরিন, ফসফরাস, সালফার না সিলিকন? সঠিক উত্তর অপশন সি, সালফার। 3 নম্বর প্রশ্ন, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? অ্যামোনিয়াম নাইট্রেট, ইউরিয়া, পটাশিয়াম নাইট্রেট না অ্যামোনিয়াম সালফেট? সঠিক উত্তর অপশন বি, ইউরিয়া। 4 নম্বর প্রশ্ন, টোফু কিসের থেকে তৈরি হয়? কোকোয়া, সয়াবিন দুধের দই, দই নাকি কফি? সঠিক উত্তর অপশন বি, সয়াবিন দুধের দই। 5 নম্বর প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস হলো সঠিক উত্তর অপশন সি, রেডন। 6 নম্বর প্রশ্ন, সিএনজি এর অর্থ হলো? সঠিক উত্তর অপশন ডি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। 7 নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের উপাদানগুলি হলো? সঠিক উত্তর অপশন এ, কার্বন ডাই অক্সাইড, মিথেন ও হাইড্রোজেন। 8 নম্বর প্রশ্ন, দুটি গাড়ি উচ্চ গতিতে একে অপরকে অতিক্রম করছে, তাদের পাশাপাশি চলার বিপদের কারণ কি হতে পারে? অপশন এ, তাদের মাঝের অংশের বায়ুচাপ বেড়ে যায়। 9 নম্বর প্রশ্ন, সূর্যের শক্তির উৎস কি? সঠিক উত্তর অপশন ডি, নিউক্লিয় সংযোজন। 10 নম্বর প্রশ্ন, ইউট্রিফিকেশন হলো এক ধরনের? সঠিক উত্তর অপশন সি, জল দূষণ। বিগ ব্যাং থিওরি বিবৃত করে? সঠিক উত্তর অপশন এ, ব্রহ্মাণ্ডের সৃষ্টি। 12 নম্বর প্রশ্ন, পৃথিবী তার কক্ষপথের উপর ড্যাশ আবর্তিত হয়? এখানকার প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এগুলো প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় বারবার এসছে। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, পশ্চিম থেকে পূর্বে। 13 নম্বর প্রশ্ন, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশন বি, সোডিয়াম কার্বনেট। খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এইসব প্রশ্নগুলো বারবার প্রিভিয়াস যে পরীক্ষাগুলোতে সেগুলো এসছিল। 14 নম্বর প্রশ্ন, ঘরের উপরের দিকে ভেন্টিলেটর থাকে, তোমরা সবাই জানো, সেটা কেন থাকে? সঠিক উত্তর অপশন সি, বাতাসের পরিচালন স্রোত বজায় রেখে বাতাসকে তাজা রাখার জন্য। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর অপশন এ, জিপসাম। 16 নম্বর প্রশ্ন, শ্রুতিগোচর শব্দের কম্পাঙ্কের বিস্তার হলো? সঠিক উত্তর অপশন এ, 20 হার্জ থেকে 20,000 হার্জ।
এখানে আর একটা প্রশ্ন আসতে পারে যে কম্পাঙ্কের একক কী, সেটা হবে হার্জ। 17 নম্বর প্রশ্ন, ওয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি, H2SO4। 18 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে যে রোগটি হয় সেটি কী রোগ? খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর অপশন বি, রাতকানা। 19 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মরিচিকার কারণ হলো? সঠিক উত্তর অপশন বি, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। 20 নম্বর প্রশ্ন, দাঁতের ক্ষয় রোধের জন্য আমাদের নিয়মিত দাঁত মাজার উপদেশ দেওয়া হয়। যে মাজন ব্যবহার করা হয় তার মৌলিক প্রকৃতি কী? আম্লিক, ক্ষারীয়, নিরপেক্ষ নাকি ক্ষয়কারক? 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, ক্ষয়কারক। 21 নম্বর প্রশ্ন, চৌম্বক মেরুতে বিনতি কোণ কত? সঠিক উত্তর অপশন ডি, 90 ডিগ্রি। 22 নম্বর প্রশ্ন, খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আলফ্রেড নোবেল আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর অপশন বি, ডিনামাইট। আরেকটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল MIC গ্যাস নিঃসরণ, সেটি কি? সেটার সঠিক উত্তর হলো অপশন বি, মিথাইল আইসোসায়ানেট। এখানে সবাই লক্ষ্য করবে, অনেকে কিন্তু অ্যান্সার করবে এটার মিথাইল আইসোসায়ানাইট, সেটা কিন্তু ভুল, সায়ানেট। অপশন বি, মিথাইল আইসোসায়ানেট। 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মূল নয়? সঠিক উত্তর আলু। 25 নম্বর প্রশ্ন শেষ প্রশ্ন, নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটি উদ্ভিদের ক্ষেত্রে স্বল্পমাত্রিক পুষ্টির উপাদান রূপে বিবেচিত করা হয়? সঠিক উত্তর অপশন ডি, জিঙ্ক। এই 25টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে, তোমরা ভালো করে সবাই পড়বে। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটির PDF ডাউনলোড করার জন্য তোমরা ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।